আমরা হচ্ছে আজকে চেয়ার থেকে পড়ার শব্দ রেকর্ড করব। আমাদের সাথে ইমরান ভাই আছে, ইমরান ভাই হেল্প করবে। সো দেখা যাক আমরা শেষ পর্যন্ত চেয়ার থেকে পড়ার শব্দটা রেকর্ড করতে পারি কিনা এবং এই পড়তে গিয়ে কারো হচ্ছে হাড়গোড় ভাঙে কিনা কোমরের। যেটা করতেছি মেনলি সেটা হচ্ছে চেয়ার বানাবো, এটা ভঙ্গুর চেয়ার বানাবো। পড়ে যাবেন ধাপ করে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। ওয়েট এখনই পড়া যাবে না, আমি আগে রেকর্ডারটা অন করি। হ্যাঁ, চেয়ার ভেঙে পড়ে যাবে। ইয়েস, চেয়ার ভেঙে পড়ে যাওয়ার শব্দ। ওয়েট আমি এখনো দিইনি, যখন হাত দিব তখন। হ্যাঁ, সবাই কেউ কথা বলবো না। হ্যাঁ, ওকে পুতু নমাতিবা, ঠিক আছে? ওকে, গুড বয়। আমরা হচ্ছে আরেকটা অ্যাটেম্প নিব, কারণ হচ্ছে এটা মোটামুটি হয়েছে আর কি। সো ঠিক আছে, হ্যাঁ মোটামুটি হয়েছে। আরেকটা নিব, চেয়ার থেকে পড়ে যাওয়ার শব্দ 2, সেকেন্ড অ্যাটেম্প আর কি। টেক 2। কিন্তু যে মানুষ পড়ে যাওয়ার ফলে ধূপ করে শব্দটা হয় না, চেয়ার থেকে পড়ে যাওয়ার শব্দ সাথে মানুষের পড়ে যাওয়া ধূপ শব্দ। টেক 3। এবার টাস্ক হচ্ছে রেকর্ডারে মেয়েদের হাঁটার শব্দ নেওয়া, মেয়েদের হিল পরে, এটা হোসেন ভাই করবে।